3 নাম্বার, এটা 4 নাম্বার, এটা 5, এটা 2, এটা 1। ওকে, এরপরে আমরা এটাকে 1 2 3 4 5, এখানে আমার থার্স্ট ওয়াশার বসাইছি ঠিক একই রকম সেন্টারে। এখানে দুটো থার্স্ট ওয়াশার থাকে, দেখেন 1 2 থার্স্ট ওয়াশার, যেটাকে আমরা এখানে গ্রুপে গ্রুপে সুন্দর বসায় নিয়ে আমাদের মার্ক মতো লাগাই দিলাম। সেই ব্যারিংটা টাইট দিলেই ক্যারেন্ট জাম হয়ে যাবে, মিন্স ওই ক্যারেন্টার ভিতরেই কোথাও কোনো জায়গায় কোনো সমস্যা আছে।